আচ্ছা, আমাদের এখন পর্যন্ত যে কাজটা হয়েছে সেটা হচ্ছে আমরা যে স্ক্রোলটা ক্রিয়েট করছিলাম, হ্যাঁ, স্ক্রোলটা ক্রিয়েট করার পর এই নামটা, তাহলে এই অন নেম ক্লিকড, হ্যাঁ, এই ফাংশনটা ক্রিয়েট করার পর এই কাজটা যখন আমরা ক্রিয়েট করছি তখন আমরা যদি ওই নামের মধ্যে ক্লিক দেই, আমরা আগে ফাইলটা রান করি তারপর বুঝতে পারবো। এই কাজটা করার ফলে আমরা যে নামের মধ্যে ক্লিক দিচ্ছি পাশে যে একটা উইন্ডো প্রোফাইল দেখাচ্ছে, সেটা দেখাচ্ছে, ছবি, আপনার নাম, তারপর ফোন নাম্বার, হ্যাঁ, এইসব দেখাচ্ছে। তাহলে আমাদের এই অন নেম ক্লিক, হ্যাঁ, এটার কাজটা আমরা করছি হচ্ছে পাশের নামটা ক্লিক দিলে পাশে যে একটা উইন্ডো, নতুন একটা উইন্ডো শো হয় বা একটা ফ্রেম শো হয়, ওটা দেখায়, ওটার কাজটা করার জন্য। এরপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে কিভাবে আমরা এখানে চাইলে একটা প্রোফাইল পিকচার আপলোড করতে পারি। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে প্রোফাইল পিকচার গুলো সেট করলাম কি করে, জিনিসটা তো আপলোড করতে হবে। তাহলে আপলোড করার উপায়টা আমরা এখানে করব, দেখি যে আপলোডটা করার উপায়টা কি আসলে। হ্যাঁ, তাহলে আপলোড করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপলোডের একটা অন আপলোড ক্লিক, হ্যাঁ, ওই যে বাটন যেটা আমরা ক্রিয়েট করলাম ওটার একটা অটোমেটিক একটা ফাংশন ক্রিয়েট করা লাগবে, যে আপলোড পিকটা যদি ক্লিক করি তাহলে জিনিসটা কি হবে, এটা আমাদের করা লাগবে। এটা করার জন্য আমাদের বাইরে চলে যাই, ভয়েড মেইন উইন্ডো, আচ্ছা, তাহলে আপলোড পিকটা যদি ক্লিক করি, হ্যাঁ, তাহলে আমাদের কি অপশন হবে, এই কাজটা আমরা করব। আপলোড পিকটা দেখানোর জন্য পিক যদি আপলোড করতে হয় আমাদের, কোনো একটা ছবি যদি আপলোড করতে হয়, তাহলে সেটার জন্য আমরা সেটা একটা স্ট্রিং হিসেবে ওখানে শো করলাম। সেখানে স্ট্রিং হিসেবে আমরা নাম দিলাম যে পিক পাথ, হ্যাঁ, দিলাম কিউ ফাইল ডায়লগ। এই জায়গায় আমরা আমাদের ডিফল্ট ডেস্টিনেশনটা সেট করে দিলাম, যে বেসিক্যালি প্রথমে কোন জায়গায় দেখাবে, এরপর হচ্ছে আমরা নর্মালি ব্রাউজ করে এই জিনিসটাতে যাব। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা কোন ধরনের ফাইল আপলোড করতে পারবো, আমরা হচ্ছে জেপিজি ফাইল আমরা আপলোড করব। তাহলে জেপিজি ফাইল যেহেতু আপলোড করব সেটা একটা আমরা সেট করে দেই, জেপিজি ফাইল, হ্যাঁ, এটার ফাইল এক্সটেনশন হবে সামথিং ডট জেপিজি। হ্যাঁ, এই স্টারটা দেওয়া লাগবে। স্টার মানে হচ্ছে কি যে কোনো কিছু, আপনি ওটা আপনার ফোল্ডারে যে নামে সেট করছেন ওটা হচ্ছে এখানে এই জিনিসটা শো করবে, বাট এখানে স্টারটা দেওয়া লাগবে। এখানে স্টারের জায়গায় যদি আপনি অন্য কিছু দেন তাহলে জিনিসটা কাজ করবে না, আপনি যে কোনো ফাইল আপলোড করতে পারবেন না। হ্যাঁ, আর এবার হচ্ছে কি পিএনজি ফাইল, আমরা একটা পিএনজি ফাইলও ট্রাই করবো যে এখানে রাখার জন্য। তাহলে একই জিনিস, যে আমাদের এক্সটেনশনটা হবে যে কোনো একটা নাম দেওয়া আছে আমাদের ফাইলে, ওইটাই। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের জিনিসটা শেষ, তাহলে স্ট্রিং এর এই কাজটা শেষ। এরপর হচ্ছে কি আমরা এবার ডাটাবেজের কানেকশনটা ওপেন করব, কারণ ওখানে ফাইলগুলো সিলেক্ট করে আমাদের ডিভাইস থেকে ফাইলগুলো সিলেক্ট করে ওখানে আপলোড করতে হবে। তাহলে ডাটাবেজে তো সেভ করা দরকার, সেই জন্য আমাদের কানেকশনটা আবার ডাটাবেজের কাজ শুরু হয়েছে, তাই আমাদের কানেকশনটা ওখানেই ওপেন করতে হয়েছে। আচ্ছা, এবার ওপেন করলাম, আমরা একটা কোয়েরি প্রিপেয়ার করলাম, কোয়েরি প্রিপেয়ার, এখানে হচ্ছে আপডেট ইউজার্স সেট প্রপিক, speak path, where name is equal to name is equal to আমাদের বাটন টেক্সটের মধ্যে আমাদের যে নামটা আছে ওই জিনিসটা আমাদেরকে এখানে
আচ্ছা, তাহলে আমাদের বাটন টেক্সটের মধ্যে যে নামটা আমরা এখানে শো করতেছি, হ্যাঁ, বাটন টেক্সটের যে নাম যেটা আমরা শো করতেছি, ওই জিনিস ওই নামটা আমাদের ডাটাবেজ আছে কিনা সেটা চেক করবে। চেক করার পরে করবে কি, আমাদের ওই নামের বরাবর, হ্যাঁ, ওই নামের বরাবর কোনো ছবি আমরা এখানে দিয়ে রাখছি কিনা সেটা চেক করবে। যদি থাকে বা ওই জায়গায় আমাদের ছবিটা শো করবে, আর যদি ছবি আমরা আপলোড করি সেটা ওই জায়গায় ওখানে সেট করে দিবে। আচ্ছা, তাহলে এবার হচ্ছে কি আমাদের কোয়েরিটা এক্সিকিউট করতে হবে। কোয়েরি যদি এক্সিকিউট না করি তাহলে জিনিসটা কাজ করবে না। আমরা কোয়েরি এক্সিকিউট করলাম, হ্যাঁ, যদি আমাদের কোয়েরিটা এক্সিকিউট হয় তাহলে কিউ মেসেজ বক্স আমরা দেখাবো যে কিউ মেসেজ বক্সের মধ্যে, হ্যাঁ, ইনফরমেশন আমরা দেখাবো যে আপনার ফাইলটা আপলোড হয়েছে। আপনি যে একটা ছবি আপলোড করতেছেন এই জিনিসটাকে আপডেট রেজাল্ট জিনিসটা। আচ্ছা, তাহলে আমরা এখানে একটা মেসেজ দেখাবো, সেটা হচ্ছে কি আমাদের আপডেট রেজাল্টটা দেখাবো। সেখানে আমরা দেখাবো কি আপনার প্রোফাইল পিকচারটা আপলোডটা সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, এবার আমরা হচ্ছে ডাটাবেজের আমাদের কানেকশনটা ক্লোজ করে দেব। কানেকশন ক্লোজ। হ্যাঁ, আচ্ছা, এবার হচ্ছে কি আমরা যেটা করব সেটা হচ্ছে এই একই কাজটা এখান থেকে কপি করে SQL query connection close কপি, তাহলে হচ্ছে ফাইলটা সেভ করে এবার রান করা হবে। দেখি এবার রান করলে আমাদের কাজটা সম্পূর্ণ হয় কিনা। ফাইল রান হচ্ছে, আমরা ইনফরমেশন সিলেক্ট করলাম, আসলো, আমাদের চলে আসছে ফাইল আপলোড করার জন্য ডিফল্ট। আমরা এই ছবিটা আপলোড করব, ড্রপবক্সের ছবি। প্রোফাইল পিক আপলোড সাকসেসফুল দিলাম, আসলো। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি আমরা স্ক্রল এরিয়ার মধ্যে কিভাবে আমরা ইনফরমেশনগুলো শো করব, এবং সেই ইনফরমেশনগুলো যদি নামগুলো আমরা ক্লিক করি পাশে সেই ইনফরমেশনগুলো আমরা কিভাবে দেখাবো ওই জিনিসটা আমরা এখানে দেখালাম না। প্লাস একটা জিনিস এক্সট্রা সেটা ছিল কি প্রোফাইল পিকচারটা কিভাবে আপলোড করতে হয় সেই জিনিসটা। তাহলে দেখি যে একটা আগের প্রোফাইল পিকচার দেওয়া আছে, ওটাটা কিভাবে করা যায়। দেখি তাহলে আয়রন ম্যান চলে আসলো। হ্যাঁ, সারিয়ার রহমানের প্রোফাইল পিকচার এখন হচ্ছে আয়রন ম্যান টনি স্টার্ট। তাহলে এই জিনিসটা, তাহলে এটাই হচ্ছে কি আমাদের স্ক্রল এরিয়ার মধ্যে ইনফরমেশন গুলো শো করা প্রতিটা বাটন আপনার ডাটাবেস থেকে, এবং সেগুলো যদি ক্লিক করেন তাহলে পাশে তার ইনফরমেশন গুলো দেখানো, ফোন নাম্বার থাকলে ফোন নাম্বারটা দেখাবে, হ্যাঁ, আর প্রোফাইল পিকচারটা দেখাবে যদি সেটা সেভ করা থাকে। হ্যাঁ, এই জিনিসটা এটাই হচ্ছে আমাদের মেইন আজকে টিউটোরিয়ালের কাজটা।